नमस्कार माय न्यूज एनिर सम्मुख दर्शकक मैं भनिताय स्वागतम जनाइछो योग चर्चा अनुष्ठानटोले मैं आज आपनलोकर कारणे लै आहिछो योगा फर बिगिनर जिखिनिये फर्स्ट योगा चेष्टा करिब बिचारिसे योगा करार कारणे तो तेउलुकर कारणे लै आहिछो मैं आज योगार किसुमान नतुन नतुन आसन फर्स्ट मैं बज्रासनत बहि लैछो कम्फर्टेबल जिकोनो आसनत आपनलोके बहि लब बहि डीप इनहेल एंड एक्सहेल करिब बॉडी टू कम्प्लीट रिलैक्स करि लब बॉडी टू रिलैक्स हर पिछत आमी प्रे करि लम प्रेर कारणे मैं तो अंजलि मुद्रा बा नमस्कार मुद्रा बुलियो कय लै लैछो लै ओम सहना भवतु सहनु भुनतु सहवेदन कर्मावहे तेजस्विनावहितमस्तु विघ्निशावही ओम शांति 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 लाक आम हाथ पाम दूटा राफ कर लहे लहे और गरम एट भाव तो आम चकुर ऊपर लाक फील कर तार पिछत बैक साइड इंटरलॉक कर लम हाथ इनहेल एंड एक्सहेल कर फ्रंटर पिने लाक बेंडिंग और इनहेल कर उशा तो लैक ला ला उठी तलर पिने चाँ लाक चकुटो मिली लम फर्स्ट योगा मैं बिगिनर खानी बिगिनर कारण लैस तो फर्स्ट मेटकन किनार पिछत कि कम्फर्टेबलि प्रथम सुखासन बहि लब सुखा बजा सुखासन यू राइट लेग तो लेफ्ट लेग तो ऊपर उठा दी सुखासन तो बहुत पे और जो प्रब्लेम है तैयार बज्रासन पद्मासन कम्फर्टेबलि जो खाली पेन हम ना कम्फर्टेबल आसन बहि लगे हम बहि लथम स्पाइन स्ट्रेट कर नागे जास्ट बहि लगे बहि फर्स्ट जी आसन बहिसे आसन तो कम्फर्टेबल से ना फील लगे चकु दूटा बंध कर हाथ दुन आठर ऊपर रख जस्ट फील कर जी सीट बहिसे जी आसन बहिसे आसन तो कम्फर्टेबल से तार पिछत प्रत्येक उशाते पजिटिव थट रख और जैसे उशा तो एरी दी तो माइंड जो क्या निगेटिविटी आई निगेटिविटी तो उशा तो एरते ऊल्ह दिले हल भाभी किने जैसे मैं इनहेल कर उशा तो लम आई एम सो हेप्पी और उशा तो जैसे एरी दीम जो क्या लाइफ धरण टेंशन स्ट्रेस क्या समथिंग प्रब्लेम आए तो उशा तो एरी दूते बस्तु तो कई किने उशा तो एरी दिले हल और उशा तो कौते हाथ पजिटिव थट पजिटिव पॉइंट लै कि उशा तो इनहेल कर लगे मुखत स्माइल एटा राखिब मन मगजु सम्पूर्ण शांत राखिब बडी सराउंडिंग जाते पजिटिव भाइब्रेशन आहे तार कारण पूरा पजिटिव माइंड लब सम्पूर्ण धरण पजिटिव थट किसान माइंड रख कोरण टेंशन स्ट्रेस दुख कष्ट जो एक ना कम्प्लीट माइंड टू हेपी को रख और मुखद धुनिया स्माइल रख तार पिछत जैसे अपने सीट कम्फर्टेबल हो गए बहि जी पजिशन जी आसन बहिसे आसन तो जो कम्फर्टेबल हो गए तीन इतना स्पाइन लेकिन लाक आम स्पाइन तो स्ट्रेट कर चेस्ा कर स्पाइन स्ट्रेट डीप इनहेल एंड एक्सहेल कर लब स्पाइन स्ट्रेट हर पिछले स्पाइन नट कम्फर्टेबल हो गए जो इनकेस अपने यू पर्सन बहुत असुविधा पाए तीन बेक साइडे अपना पिलो आए किसान तो सफार हमको जिको पिलो पाए तो पिलो बेक साइडे अपनी पिलोटर ऊपर बहि लगे तो अटोमेटिकली स्पाइन तो आम स्ट्रेट हर ऊपर सुविधा है तार पिछत आम नेकर पाले नेक तो कम्फर्टेबल पजिशन आसने चाह लब लाख लाख राइट साइडे बेन कर तार पिछत आम लेफ्ट साइडे बेन करो राइट साइड स्लोली एंड लेफ्ट बैक एंड फ्रंट बैक एंड फ्रंट उशा निशा लगभग
আমার নেক কম্ফর্টেবল প্রয়োজন আছে, যদি নেকটোর আপনার কত পেইন আছে তাহলে আপনাদের লাহে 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 রোটেশন করব পারে। মই রোটেশনটি দেখাই দিছো, লেফট ব্যাক রাইট এন্ড ফ্রন্ট রাইট উল্টা করি করি এবার ব্যাক লেফট এন্ড ফ্রন্ট রাইট ব্যাক লেফট এন্ড ফ্রন্ট থ্রি টাইমস আপনাদের রোটেশন করে লব। ডিপ ইনহেল এন্ড এক্সহেল করব, যেতে আপনাদের কম পালে যে আমার আসনটো কমফর্টেবল, মোর স্পাইন কমফর্টেবল হয়েছে, মোর নেক কমফর্টেবল, তো কমপ্লিট মোর বডিটো ইজ কমফর্টেবল হয়ে গেছে। তারপর মই এটা স্ট্রেচিং করিম, স্ট্রেচিংয়ের কারণে মই ঠিয় হইল, লাহেকৈ ঠিয় হইল। ঠিয় হয় ফার্স্ট আমি কঁকালর ধরে হাত হাতটোর কঁকালত ধরে লম, ধরে কঁকাল রোটেশন করিম, ওয়ান টু থ্রি ফোর এন্ড ফাইভ, ক্লক এন্ড এন্টি ক্লক করিম, ওয়ান টু থ্রি ফোর এন্ড ফাইভ। তারপর সাইডখিনি লাহে লাহে আপনাদের স্ট্রেচিং করব, লাহে লাহে করলে হয়, হাতখন স্ট্রেট করে দিব, যিমানখিনি লৈকে যায় সি লাহে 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 স্ট্রেচিং করে লব। লেফট সাইডে করিম, আকৌ এবার রাইট সাইডে ইনহেল এন্ড এক্সহেল করে সাইড বেন্ডিং করিম, এবার লেফট ইনহেল এন্ড এক্সহেল। তারপর আমি লাহে লাহে আমি প্রথমে ভরিটো উঠাই উঠাই অকমান জাম্প করিম, ওয়ান টু ওয়ান এন্ড টু ওয়ান। তারপর আমি লাহে লাহে স্পিড বড়াম, ওয়ান টু ওয়ান টু ওয়ান টু ওয়ান টু ওয়ান টু। যেতিয়া আমি স্পিড দিম তেতিয়া আমি হাতটো মুঠা করিম আর বুকুর মাজত এইটো পোর্শনত বুকুত এনেকে রাখিলাম, হাতটো মুঠি মারি বুকুত দিম, তো আমি স্পিডত আনিম, ওয়ান টু ওয়ান টু ওয়ান টু ওয়ান টু। তো লাহে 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 আর স্পিডটো আমি কমাই দিম আর লাহে লাহে আমি স্টপ করিম। যেতিয়া আপনাকে এইটো করিব ফার্স্ট আমি লাহে লাহে স্পিডটো বড়াম আর একদম পুরা ফুল স্পিড দিম, তারপর যেটা আমি স্টেপটো এরিম তো আমি লাহে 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 স্টেপ স্পিডটো কমাম আর তারপর আমি স্টপ হম রকিম। তারপর আমি সাইডওয়েজ করে লম, ওয়ান টু ওয়ান টু, তারপর আমি এটা স্পিডত করি, ওয়ান টু ওয়ান টু। তারপর আকো লাহে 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 আমি স্পিডটো করে তারপর এড়িয়ে দিম যাতে পুটুককে এড়িয়ে দিব নালাগে। তারপর আমি নিটোর কারণে করিম, নিটো প্রথমে আমি বেইন করে লম, হাত দুখান নির উপর রাখিম, তার রোটেশন ওয়ান টু থ্রি ফোর এন্ড ফাইভ উল্টা, ওয়ান টু থ্রি ফোর এন্ড ফাইভ। স্পাইন স্ট্রেট করে কিনে করব, মই আবার দেখাই দিছো এইটো পোর্শনত স্পাইন যাতে স্ট্রেট হয়ে থাকে, ওয়ান টু থ্রি ওয়ান টু এন্ড থ্রি। স্পাইন আমি স্ট্রেট করে নি রোটেশন করল, তারপর আমি এটা শুই লম, শুই আমি সাইডওয়েজ আমি শুই লম, হাতটো আপনার ইয়াতে রাখি লব, ফিঙ্গার ওপেন করে রাখব, সাইডওয়েজ শুই আমি ফার্স্ট আমি লেগ এটা উঠাই দিম, ওয়ান টু ইনহেল এন্ড এক্সহেল, ইনহেল এন্ড এক্সহেল, ইনহেল এন্ড এক্সহেল। কঁকালটো রাখব বা হাতটো আপনাদের ইয়াতে রাখব পারে, তারপর মানে উল্টা সাইড করি, এবার বাও হাতটো রাখিছো ইয়াতে, ওয়ান টু ওয়ান টু ওয়ান টু ওয়ান টু ওয়ান এন্ড টু ওয়ান এন্ড টু। তারপর আপনাদের
ভাগর লাগিলে আমি এটা মকর আসনত অকমান সময় আমি রেস্ট করে লো। মকর আসনের কারণে আপনাদের এই পোর্শনটা হব পড়ে, নহলে আপনাদের হাতটু ক্রস করে চিনটু ইয়াতে রাখব পড়ে, নহলে সাইড রেস করে আপনাদের মকর আসন এইকটা পোর্শন রাখব পড়ে। আর ভরি আপনার গেরুয়াটা ভিতর পিনে, বাকি ভরির ফিঙ্গারকিটা বাইরের পিনে থাকিব। এই পোর্শনটা আপনাদের অকমান সময় আমি রেস্ট করে লো। চকু বন্ধ করে রাখব, ডিপ ইনহেল এন্ড এক্সহেল করে রাখব, মনটো সম্পূর্ণ আপনি উখা নিশা হতে রাখি থব। আর আপনাদের ফিল করব যখন আমি স্ট্রেচিং বা ফার্স্ট আমি যেটু বহিলো, যেটু আসনত বহিলো, বহার পিছত আপনার কোনখিনি জায়গাত আপনার পেইন ফিল করেছে সেই পয়েন্টত আপনি ফিল কর, কোনখিনি জায়গাত আপনার তাতে পেইন টাইপের ফিল হয়েছে। যদি পেইন ফিল হওয়া নাই ঠিক আছে, যদি পেইন ফিল হয়েছে আপনি মনের মগজুদিয়ে লাহে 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 সেই জায়গাখিন মালিশ করবর কারণে চেষ্টা করা নিজের মনেরে। আর মনতে ভাবক মোর দেহাত মোর শরীরত কোনো ধরনের বেমার বা কোনো ধরনের বেয়া চিন্তা নাই, মোর বডিটো কমপ্লিটলি পজিটিভ ভাইব্রেশনেরে ভরিছে। পজিটিভ থট লব মাইন্ডত, এই সময়তে আপনি মনত থাকা সকল ধরনের দুঃখ চিন্তা আপনাদের এড়িয়ে দিব। যিখিনি আমি স্ট্রেচিং করলো, যিখিনি আমি সিটত আসনত বহিলো, সেইখিনি করার পিছত আপনার বডিটোত কোনখিনি কোনখিনি জায়গাত কমপ্লিট স্ট্রেচিং হয়েছে, পেইন ফিল হয়েছে, সেইখিনি আমি কমপ্লিটলি গুছাই দিম রেস্টর সময়তে। তারপর আমি যদি আপনার ভাগর পার হয়েছে, উখা নিশা নর্মেল হয়েছে, তেতিয়াহলে আমি এবার উঠি লম আর সিম্পলি দুটামান আসন করে মানে আপনার দেখাম, যদি ফার্স্ট ডে আমি আসনখিনি করব পারি, যেটা সিম্পল সিম্পল আমি আসন করে দেখাম। মই বীরভদ্র আসনা এ এন্ড বি দুটা পোর্শন দেখাম, তারবাবে মই ভরি দুখনের মাজত মিনিমাম একটা গ্যাপ রাখিছো। আর বডিটো যেটা মই ফার্স্ট ইনহেল করে লম, ইনহেল করার পিছন মোর ভরির পাতা স্ট্রেট হয়েছে। আর এই মিডিল পোর্শনটা আপনাদের চাই লব, পুরো মিডিলত আহিবলে গেরুয়াটো মোর এইটুক এখন ভরির পুরো যাতে মিডিল পোর্শনত থাকে, এইটু আপনাদের পুরো কমপ্লিট 90 ডিগ্রি যাতে থাকে এইটু পোর্শন মিলাই লব। মোর গেরুয়াটো নেক্সট ভরিখনের পুরো মিডিলর পোর্শনখিনি এই পোর্শনখিনি আহিব লাগে। মিলাই লওয়ার পিছত ইনহেল করে সাইড মই হ্যান্ড স্ট্রেট করি, বডিটো মই টুইস্ট করি আর এক্সহেল করি কি মই উখাটো এৰি ফ্রন্টর পিনে ভরিখন বেন্ড করিম। আর উপরের পিনে আপনাদের চাই থাকবে পড়ে ফিঙ্গারের পিনে, আর যদি স্পন্ডাইলাইটিসের প্রবলেম আছে তেতিয়াহলে আপনি স্ট্রেট করে চাই থাকলে হল, উখা নিশা লৈ থাকিব। তারপর লাহে লাহে হ্যান্ড রিলিজ করিম। নেক্সট আমি বাও ভরি পিনে করিম, বাও ভরিখনও আমি সেম তেনে লাইট যে মানে লেফট স্ট্রেট করে লো, বাও ভরিখনের পাতাটা মানে স্ট্রেট করে লো, ইনহেল করিম হ্যান্ড স্ট্রেট আর এক্সহেল করি কি মানে দিম। তারপর আমি উখা নিশা নর্মেলি লই থাকিব। হ্যান্ড স্ট্রেট লেগ স্ট্রেট, এবার বি বীরভদ্র আসনা এই এ হয়, বীরভদ্র আসনা বি সেম পোর্শনতে থাকি, লেগ স্ট্রেট হ্যান্ড স্ট্রেট করে রাখব, ইনহেল করে কি মোট দৃষ্টি মিডিল ফিঙ্গারের পিনে রাখি আর এক্সহেল করার লগে লগে ভরি বেন করি। উখা নিশা তারপর নর্মেলি লই থাকিব, লেগ স্ট্রেট
स्ट्रेट सेम इतना मैं लेफ्ट पिने इनहेल एंड एक्सहेल मैं अपना वन टाइम रखा मैं एकदम अपने ये फाइव बा सिक्स टाइम अपने पे फार्ष्ट बिगिनर खेने तीन इतना जीत फार्ष्ट डे इन आसन ना फार्ष्ट डे सदा बडी तो जास्ट आम फार्ष्ट स्टार्टिंग खोल खुआम तो ये इतना प्राणायम कर प्राणायम सिम्पल प्राणायम कर प्राणायम कारण मैं बहि लो बजरा आसन बहि लैसो डीप इनहेल एंड एक्सहेल कर भगर तो कम्प्लीटलि मोर गई से भगर तो मैं अंजलि मुद्रा ले लो मैं जी प्राणायम कर देखा प्राणायम कारण अनुलम विलोम क्या अनुलम विलोम कारण मैं प्रथम ज्ञान मुद्रा लम बाओ हाथ और सू हाथ मैं प्रणव मुद्रा लम तारे प्रणव मुद्रा कारण मैं फार्ष्ट फिंगार इंडेक्स फिंगार और मिडिल फिंगार तो अपना बेन कर थाम फिंगार ओपेन और मैं लिंग फिंगार और लिटिल फिंगार तो ओपेन कर रखी तार पिछत मैं इनहेल करिम मैं बाउ साइडर पर और एक्सहेल करिम मैं सूफाले एक्सहेल कर दूँ सेम इतना मैं सूफाले इनहेल कर लम और बाउफाले एक्सहेल उखा तो बाउफाले मैं एरी दिम उखा तो बाउफाले एरी दी आको मैं बाउफाले उखा तो लै लम एबार मैं सूफाले उखा तो ऊल् दीम आको उखा करिम इनहेल नकरिम एक्सहेल इनहेल एंड एक्सहेल अनुलम विलोम एकदम सिम्पल है कि बहुत बेनिफिट जिमान सिम्पल तक से दस गुण बीस गुण आप बेनिफिट आसे सो प्रत्येक बेमारी रोगिये अनुलम विलोम प्राणायम तो पे 10 times 15 times अपने पे तार पिछत मैं अनुलम विलोम अपना उखा तो बंध कर देखा आसो सेम है फार्ष्ट मैं पाओफाले उखा तो लम इनहेल होल बाउफल मैं इनहेल कर इनहेल कर मैं एबार उखा तो होल कर तार पिछत मैं सूफाले उखा तो ऊल् दीम जी समय अपना होल्ड कर पे सीमान समय होल्ड कर बेसि समय नारे प्रब्लेम ना और जो बेसि समय पारे भले है आको सेम कर मैं यार सूफाल उखा तो लम जी मैं सूफाले उखा तो एरी दिल सूफाल मैं उखा तो लै लम इनहेल एंड होल्ड और एक्सहेल इनहेल होल एंड एक्सहेल मैं अपना 3-4 times कर देखा अपने जिमान 5 times 6-10 times अपने पे कि जो हार्टर पेसेंट है तीय उखा तो होल्ड कर यू नक नर्मेल अनुलम विलोम उखा होल्ड कर हाई बीपी पेसेंट और हार्ट पेसेंटे के नर्मेल उखा निशा लै लम प्रे कर लो
প্রে করে লম, প্রেয়ের কারণে অঞ্জলি মুদ্রা ধরেছো। ওম ভূর্ভুবঃস্বঃ তৎসবিতুর্বরেণ্যম ভার্গো দেবস্য দেবহঃ পিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম শান্তি শান্তি শান্তিঃ। আমি 3 টাইমস ওমকার জপ করিম, আপনাদের জ্ঞান মুদ্রা লৈ লব পারে বা নর্মাল নমস্কার মুদ্রাটা করিব পারে। ইনহেল ও আমি লাহেকৈ তলৰ পিনে চাম আৰু চকুটো মেলি লম। আজিৰ ছেশ্যন ইয়াতে শেষ কৰিলোঁ। নমস্কাৰ। এনেদৰে মুহূৰ্তৰ খবৰ মুহূৰ্ততে পাবলৈ ফলো কৰক আমাৰ ৱেব পেজ www.mynewsany.com, আমাৰ ইউটিউব চেনেলৰ লিংক youtube.com/mynewsany, ছাবস্ক্ৰাইব কৰক আৰু লগতে ন'টিফিকেশ্যনসমূহ পাই থাকিবলৈ বেল আইকনটো ক্লিক কৰিবলৈ নাপাহৰিব। ফেচবুক পেজৰ আমাৰ লিংক facebook.com/mynewsany, আমাক ফলো কৰক টুইটাৰতো twitter.com/mynewsany, ইনষ্টাগ্ৰামতো আমাৰ আইডি হৈছে instagram.com/mynewsany। সকলোতে ফলো কৰক আপোনালোকৰ প্ৰিয় ৱেব চেনেল মাইনিউজানি, লোকেল ভোকেল এণ্ড গ্ল'বেল।